আমরা ওয়াশিং মেশিনটিতে E12 এরর দেখতে পাচ্ছি। এটি মেনলি আসে ড্রেন পাম্প যদি জ্যাম হয়ে যায় বা কোনো কারণে প্রপার ড্রেন না হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ওয়ালটন ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন AFC 90W এর ড্রেন পাম্প কিভাবে পরিষ্কার করতে হয়। শুরুতে আমরা ওয়াশিং মেশিনটির নবটি ঘুরিয়ে এটি বন্ধ করে নিব। তো আমরা এরপরে আমাদের সকেটে সুইচটি অফ করে প্লাগটি খুলে নিব। ওকে, আমরা এখন প্রথমে ড্রেন পাম্পের কভারটি খুলব। এরপরে ভিতরের এমার্জেন্সি পাইপটি ভিতর থেকে বের করে নিব, ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেভাবে। এরপরে এটাতে থেকে আমরা যে এমার্জেন্সি পানিটুকু থাকবে পাম্পের ভিতরে সেটা বের করে নিব। প্রথমে আমরা ড্রেন পাম্প কভারটি খুলে নিব। ভিতরে এমার্জেন্সি পাইপটি ভিডিওতে দেখানোভাবে বের করে নিব। এর ভিতরে থাকা অবশিষ্ট পানিটুকু আমরা একটি পাত্রে ঢেলে নিব। ভিতরের দিকে থাকা কভারটি আমরা এরপরে এন্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে খুলে নিব। এখানে আমরা কভারটি দেখতে পাচ্ছি সেটাতে বেশ ময়লা জমে গেছে, তো আমরা ময়লাটি এখন ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। এভাবে ভিডিওতে দেখানোভাবে আমরা ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এরপরে মেশিনের ভিতরের ময়লাটুকু আমরা ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। দেখুন, এখন আমাদের ড্রেন পাম্পের অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমরা এটাকে আবার অ্যাসেম্বল করে ফেলব। প্রথমে আমরা ক্লকওয়াইজ কভারটি ঘুরিয়ে সুন্দর করে লাগিয়ে দিব। এরপর আমরা এমার্জেন্সি পাইপটি এভাবে ভিডিওতে দেখানোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিব। এরপর আমরা পাইপটি আবার পূর্বের অবস্থায় লাগিয়ে দিব। সর্বশেষে আমরা পাম্প কভারটি এভাবে লাগিয়ে দিব।